विशेष एक परिस्थिति शुरू कर महामारी सबाई बासा निरापदे आसो तब सबाई क्योंकि स्वस्ती नहीं सबा स्वस्ती नहीं ऑनलाइन क्लास शुरू कर तुम्हारा सबा क्लस पार्टिसिपेट करवा गणित शिक्षक प्रोफेसर मोहम्मद कफिला रहमान तुम्हारे गणित द्वितीय पत्र वास्तव संख्या और असमता शुरू करब प्रथम चैप्टर तुम्हारा मनोज सहकार देखें को प्रश्न थे परवर्ती हमार इमेल नम्बर देवे एवं मोबाइल नम्बर देवे तुम्हारा आशा करी से व्यवहार करवा तो हमें शुरू करी विज्ञान भाषा हे विज्ञान भाषा हम गणित और गणित भित्ति संख्या तो हमें संख्या नहीं कथा बोलो हमें जानी अति प्राचीनकाले मानुष संख्या गणना करते पारतो ना तारा किभावे गणना करत तारा गणनार जन्नो हाथेर आंगुल बा नुड़ी पाथर बा देवाले लिखे रखत बा माटीते लिखे रखत एइभावे तारा तादेर हिसाब निकाश करत आर कि परवर्तीते मानुष जखन गणना शिखल एवं विभिन्न सांकेतिक संख्या सम्पर् ज्ञान लाभ कर लो जेमन बोलते पारी से धारावाहिकता संख्या हमारे प्रथम हम स्वाभाविक संख्या मूलत जा पढ़ाचे एटा किन्तु उच्च माध्यमिक पर्याय किछु आछे माध्यमिक पर्याय तुम्हारे ये सम्पर् धारणा आछे सेजन्य आमरा एखाने हयतो खूब व्यापक भावे बोलबो ना मोटामुटी बोलबो तबे किन्तु एटा इम्पर्टेंट एकटा चैप्टर प्रथमे आमादेर होच्छे संख्या होच्छे स्वाभाविक संख्या बा न्याचारल नम्बर स्वाभाविक संख्या बा न्याचारल नम्बर आमरा काके बोलबो आमरा एई धरनेर संख्यागुलोके बोलबो 1 2 3 4 ইত্যাদি এই ধরনের সংখ্যাগুলোকে বলা হবে স্বাভাবিক সংখ্যা বা প্রাকৃতিক সংখ্যা বা যোগবিয়োগ পূর্ণ সংখ্যা বা অখণ্ড পূর্ণ সংখ্যা বা গণনাকারী সংখ্যা আর এটার ইংরেজি নাম হচ্ছে ন্যাচারাল নাম্বার বা আরেকটা নাম আছে পজিটিভ ইন্টিজার্স হ্যাঁ তাহলে এই সংখ্যাগুলোকে আমরা যদি সেট আকারে লিখি अक्षर द्वारा प्रकाश करब एन द्वारा तब शुद्ध एन ये लिखले हबे ना एन टाके एइभावे एकटु साइड दिक दिया मोटा करे दिते हबे ताहले एटाके बोलबो आमरा न्याचारल नम्बर बा स्वाभाविक संख्यार सेट हाँ तार एटाके आमरा जेहेतु सेट बोलछि ताहले आमरा एटाके सेट आकारे लिखब ताहले ए आमरा देखते पाच्छि ए शुरू आछे हाँ शुरू आछे किन्तु शेष नाइ शुरू आछे शेष नहीं स्वाभाविक संख्या एरपरे आमादेर आसछे एरपरे आसछे आमादेर पूर्ण संख्या ताहले पूर्ण संख्या कोनगुला शून्य एवं शून्य तारपरे धनात्मक पूर्ण संख्या ऋणात्मक पूर्ण संख्या निये जे सेट गठित हयेछे सेई सेटके बला हबे पूर्ण संख्यार सेट आबार बोलछि शून्य धनात्मक पूर्ण संख्या ऋणात्मक पूर्ण संख्या निये जे सेट गठित हय ताके बोला हबे पूर्ण संख्या सेट बाय इंटीजर्स एके आमरा लिखब एर एके आमरा प्रकाश करब ए अक्षरटा द्वारा जेड द्वारा तबे हाँ जेड किन्तु खाली एइभावे लिखले हबे ना जेडटा एई सेटटा लेखार एकटा नियम आछे एइभावे जेड लिखते हबे अर्थात आगे आमरा एई जे 7 लिखब तारपर उल्टा दिक दिये आबार 7 लिखब लिखे घुरे आसले एटा होच्छे आमादेर पूर्ण संख्यार सेटेर चिह्न आर कि माइनस 3
মাইনাস 2 মাইনাস 1 আমরা কিন্তু বলেছি পূর্ণ সংখ্যার মধ্যে 0 আছে তাহলে 0 তারপর 1 2 3 তাহলে এটারও কিন্তু শেষ নাই তাহলে এটার শুরু নাই শেষও নাই তাহলে এখানে যত 0 সহ যত পূর্ণ সংখ্যা আছে পজিটিভ নেগেটিভ এটাই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার সেট এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার সেট पूर्ण संख्यार सेट देखो इन शुद्ध जीरो एकक भावे प्रत्येक पॉजिटिव नेगेटिव आईटे एक संगे लिखते प्लस माइनस प्लस माइनस 1 প্লাস মাইনাস 2 ইত্যাদি ইত্যাদি তাহলে এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার সেট তাহলে এখান থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করি দেখো n মানে স্বাভাবিক সংখ্যার যে সেটটা সেটা কিন্তু এই সেটের মধ্যে আছে স্বাভাবিক সংখ্যাটা এই পূর্ণ সংখ্যার সেটের মধ্যে আছে এজন্য আমরা এটাকে বলতে পারি n ইজ এ n ইজ এ সাবসেট অফ কত z স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যার সেট আশা করি বুঝতে পেরেছো প্রকাশ করা যায় তাকে যেখানে পি এবং কিউ হলো পি কিউর পরিচয় এরকম পি কিউ দুইজনেই পূর্ণ সংখ্যা মিন্স তার সদস্য জেড এর সদস্য এই যে জেড এর সদস্য তবে কথা আছে এখানে যেহেতু কিউ ভাজক হিসেবে আছে আর ভাজক যদি জিরো হয় তাহলে কোনো রেজাল্ট পাওয়া যাবে না এই কারণে এখানে আমাদের কি বলতে হবে জেড নট ইকুয়াল টু জিরো জেড নট ইকুয়াল টু জিরো তাহলে আমরা বলছি আবার বলছি যে সংখ্যাগুলোকে যে পূর্ণ সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করব যেখানে পি কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা তবে কিউ এর মান জিরো হওয়া যাবে না তাহলে এই ধরনের সংখ্যাকে আমরা বলবো মূলদ সংখ্যা বা এর আরেকটা নাম আছে আনুপাতিক সংখ্যা মূলদ সংখ্যা বা আনুপাতিক সংখ্যা হ্যাঁ তাহলে একে আমরা সেট আকারে প্রকাশ করব এর সেটটাকে আমরা প্রকাশ করব কিউ দ্বারা এই যে কিউ দ্বারা প্রকাশ করব তবে দেখো প্রত্যেকটা অক্ষরে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে শুধু এন লিখলে কিন্তু ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা বোঝাবে না আর শুধু যদি আমরা জেড লিখি তাহলেও কিন্তু সেটা পূর্ণ সংখ্যা সেট বোঝাবে না তাহলে এটার প্রত্যেকটার একটা করে বৈশিষ্ট্য আছে তাহলে কিউ এরও এরকম একটা বৈশিষ্ট্য আছে কিউ এইভাবে লিখে এই পাশ দিয়ে একটু কেটে দিতে হবে তাহলে এটাকে আমরা বলবো তোমার মূলদ সংখ্যার সেট বা রেশনাল নাম্বারস মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার তাহলে এটাকে আমরা সেট আকারে লিখি এই যে সেট আকারে লিখলাম তাহলে মূলদ সংখ্যা এমন একটা সংখ্যা যাকে আমরা অনুপাত আকারে বা পি বা কিউ আকারে লিখতে পারি যেখানে অবশ্যই জানতে হবে আমাদের পি কিউ যে উপাদানগুলো আছে তারা পূর্ণ সংখ্যা হবে তবে কিউ এর মান জিরো হওয়া যাবে না তারপর ভাজক যেটা হলো সেখানে সেটা কি হবে অসংজ্ঞায়িত হবে আর একে আমরা প্রকাশ করব কিউ দ্বারা হ্যাঁ তাহলে একে আমরা যেমন আমরা উদাহরণ দিতে পারি ওয়ান বাই টু ওয়ান বাই টু ওয়ানটা হলো আমাদের পূর্ণ সংখ্যা টু পূর্ণ সংখ্যা তাহলে একে আমরা যদি ভাগ করি তাহলে কত রেজাল্ট পাবো জিরো পয়েন্ট কত ফাইভ জিরো পয়েন্ট ফাইভ আবার যদি আমরা এটা লিখি ওয়ান বাই থ্রি তাহলে আমরা কত পাবো তাহলে দেখো এখানে আমরা পাবো জিরো পয়েন্ট থ্রি থ্রি দেখো বারবার একই সংখ্যা আসবে ভাগ করলে এইভাবে চলতেই থাকবে এইভাবে চলতে থাকবে তার মানে এটার কোনো শেষ নাই কিন্তু
এই সংখ্যাটাকে একটা বিশেষ উপায় লেখা হয়, সেটা আমরা বলি পৌনঃপুনিক। অর্থাৎ লিখবো আমরা 0.3 উপরে একটা ডট দেব বা ফোঁটা দেব, এটা হচ্ছে পৌনঃপুনিকের চিহ্ন। তাহলে দেখো এই দুটো সংখ্যাকে কিন্তু আমি পি বাই কিউ আকারে লিখেছি, একটা হলো ভাগ মিলে গেছে, কিন্তু আর একটা না মিললেও আমরা কিন্তু একটা বিশেষ উপায় লিখতে পেরেছি, হ্যাঁ, পৌনঃপুনিক আকারে। তাহলে এই দুই আকারে যে কোনো এক প্রকারের যদি রেজাল্ট আসে তাহলে এটাকে বলা হবে, এই ধরনের রেজাল্ট আসলে এটাকে বলা হবে মূলদ সংখ্যা, এটাকে বলা হবে মূলদ সংখ্যা। তাহলে কি বুঝলাম এখানে আমরা? তাহলে বুঝলাম হলো ভাগ করলে ভাগফল মিলবে অথবা কি হবে, পৌনঃপুনিক হবে। এই দুই আকারে যে কোনো এক আকারে যদি আসে তাহলে তাকে বলা হবে কি, মূলদ সংখ্যা। তাহলে এরকম আমাদের অনেক মূলদ সংখ্যা আছে, হ্যাঁ। এরপরে আমরা তাহলে এই কথার ভিত্তিতে মূলদ সংখ্যার এই কথার ভিত্তিতে তাহলে আমরা লিখতে পারি অমূলদ সংখ্যা, হ্যাঁ। এরপরে আমরা বলতে পারি অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার, অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কোনগুলো হবে? তাহলে এর কথাগুলোর উল্টাটা হবে। তাহলে আমরা বলবো এইভাবে যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যাবে না, যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যাবে না, হ্যাঁ, তাকে আমরা বলবো কি, অমূলদ সংখ্যা। অথবা অথবা কি বলবো, ভাগ করলে ভাগফলও মিলবে না অথবা কি হবে, পৌনঃপুনিক হবে না। ভাগ করলে ভাগফলও মিলবে না, পৌনঃপুনিক হবে না, তাহলে এই ধরনের সংখ্যাকে বলে অমূলদ সংখ্যা। যেমন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি, উদাহরণ হিসেবে আমরা দিতে পারি রুট ওভার 2, বা একে যদি আমরা এইভাবে লিখি 1/√2, রুট ওভার 2 এর মান আমরা জানি এটার যে মান আসে এটার কোনো শেষ হয় না, হ্যাঁ। এবং এটা যে রেজাল্ট আসে রুট ওভার 2 সেটার মান কত আসে, 1.41 ইত্যাদি ইত্যাদি। দেখো এটা কিন্তু এইভাবে চলতে থাকলেও এটা কিন্তু পৌনঃপুনিক আকারে লেখা যাবে না, এটাকে পৌনঃপুনিক আকারে লেখা যাবে না। তাহলে এই ধরনের সংখ্যাকে আমরা বলবো অমূলদ সংখ্যা। অথবা আছে ই, আছে ই, আছে তারপরে আছে পাই আছে, তাহলে এই মানগুলো কিন্তু পি বাই কিউ আকারে লেখা যায় না, হ্যাঁ। তাহলে এই ধরনের সংখ্যাকে বলা হবে অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা, তাহলে আমরা দেখলাম মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। তাহলে এখন আমরা বলবো, এখন আমরা তাহলে এখানে যে রেজাল্টটা দেখেছি সেখান থেকে আমরা একটা সিদ্ধান্ত আসতে পারি, এই যে আমরা যে লিখলাম হলো কিউ লিখলাম, হ্যাঁ, কিউ লিখলাম রেশনাল নাম্বার বা মূল সংখ্যা। মূল সংখ্যার মধ্যে যে উপাদানগুলো আছে সেটা সব জেড কিন্তু তার মধ্যে আছে, জেড কার মধ্যে আছে, জেড কিউ এর মধ্যে আছে। এখানে জেড ইজ এ সাবসেট অফ কত, কিউ। কিন্তু দেখো এই যে আমরা ইরেশনাল নাম্বার বা অমূল সংখ্যাকে বললাম, এটাকে আমরা কি অক্ষর দ্বারা প্রকাশ করবো, প্রত্যেকটা সেটের একটা প্রকাশ জন্য অক্ষর আছে, সেটা হলো এটাও কিউ দ্বারা লিখবো, তবে এটাকে আমরা লিখবো কিউর উপর ড্যাশ দেবো বা কিউ প্রাইম, অথবা লিখতে পারি আমরা কিউর উপর সি দে, মানে কমপ্লিমেন্ট বা পূরক, হ্যাঁ, পূরক সেট। তাহলে এখন আমরা বলবো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কাকে বলে, হ্যাঁ, বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা হচ্ছে আমরা এতক্ষণ যে সংখ্যাগুলো নিয়ে আলোচনা করলাম মূল সংখ্যা এবং অমূল সংখ্যার সংযোগ সেটকে বলা হবে বাস্তব সংখ্যা। মূল সংখ্যা এবং অমূল সংখ্যার সেটকে বলা হবে, সংযোগ সেটকে বলা হবে বাস্তব সংখ্যা। অথবা আমরা অন্যভাবে বলতে পারি যে সংখ্যাগুলো মধ্যে স্বাভাবিক সংখ্যা, তারপরে পূর্ণ সংখ্যা, মূল সংখ্যা, অমূল সংখ্যার আছে বা এগুলো সংগ্রহকে সংগ্রহকে বলা হবে বাস্তব সংখ্যা। আর বাস্তব সংখ্যার সেটকে আমরা প্রকাশ করব এই আর দ্বারা, বাস্তব সংখ্যার সেটকে প্রকাশ করব আর দ্বারা। দেখো প্রত্যেকটা অক্ষরে কিন্তু লেখার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, শুধু আর লিখলে হবে না, আর লিখে আমরা এইভাবে লিখবো, আর লিখে এইভাবে লিখে এই পাশ দিয়ে কেটে দিতে পারি অথবা বাম দিক দিয়েও দিতে পারি, হ্যাঁ, বট কথা এরকম একটা চিহ্ন থাকলে সেটা হবে বাস্তব সংখ্যার সেট। তার মানে বাস্তব সংখ্যা মূলত আমরা দেখতে পাচ্ছি মূলত এই রেশনাল নাম্বার এবং ইরেশনাল নাম্বার বা অমূল সংখ্যা নিয়ে গঠিত। তার মানে
যখন আমি রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা বললাম তাহলে এই মূলদ সংখ্যার মধ্যে কিন্তু n আছে পূর্ণ সংখ্যা আছে কি বলে স্বাভাবিক সংখ্যা আছে তারপরে এর মধ্যে কিন্তু z ও আছে তাহলে আমি যখন q লিখলাম তখন এদের কথা আর উল্লেখ করার প্রয়োজন নাই তাহলে আমরা শুধু এটা অমূলদ বলবো আর কি বলবো মূলদ তাহলে এই দুটো সংযোগ সেটকে আমরা বলবো বাস্তব সংখ্যা যেটা আমরা এখন আমরা এটার একটা ডায়াগ্রাম দেখি তাহলে এইটা সাদা যে স্লাইডটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো বাস্তব সংখ্যা সেট এই বাস্তব সংখ্যা সেট এই অংশটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যার সেট হ্যাঁ এখানে আমাদের স্লাইডে খেয়াল করো এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যার সেট কিউ দ্বারা প্রকাশ করেছি আমি যদি বললাম কিউ এইভাবে লেখা যায় অথবা হ্যাঁ এইভাবে লেখা যাবে অথবা যদি তুমি চাও তাহলে এটাকে একটু মোটা করে লিখতে হবে মোটা অত মোটা না লিখে এইভাবে লেখাটা বেটার মোটা করে লিখলেও কিন্তু তোমার এই মূলদ সংখ্যা বোঝাবে আর কি তাই এই জন্য আমরা এখানে এখানে আমরা এই কিউ যেটা দেখাচ্ছি এই যে এখানে কিউটা কিন্তু মোটা করে দেখাচ্ছি আর কি এরকম চিহ্ন আমরা দেই নাই এরকম চিহ্ন দেই নাই মোটা করে দেখানো যায় তাহলে এই দেখো মূলদ সংখ্যার মধ্যে আছে 2/3 তাহলে 2 হলো p 3 হলো q তাহলে এরকম পজিটিভ নেগেটিভ তারপরে দেখো নেগেটিভ সংখ্যা আছে দশমিক আছে পজিটিভও আছে তাহলে এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যার সেট আর পুরোটা হচ্ছে বাস্তব সংখ্যার সেট তাহলে মূলদ সংখ্যার মধ্যে কে কে আছে মূলদ সংখ্যার মধ্যে আমরা দেখলাম মূলদ সংখ্যার মধ্যে আছে হলো আমাদের পূর্ণ সংখ্যার সেট অর্থাৎ যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করেছি z দ্বারা হ্যাঁ এখানেও একই কথা z টাকে যদি এইভাবে লিখতে না পারি তাহলে আমরা এটাকে একটু মোটা করে লিখবো তাহলেও সেটাও আমাদের পূর্ণ সংখ্যার সেট বোঝাবে আর কি তাহলে এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার সেট পূর্ণ সংখ্যার মধ্যে কে কে আছে পূর্ণ সংখ্যার মধ্যে আছে আমাদের নেগেটিভ সংখ্যা পজিটিভ সংখ্যা তারপরে জিরো সব আছে তারপরে আবার পূর্ণ সংখ্যার মধ্যে কে আছে পূর্ণ সংখ্যার মধ্যে দেখো তিনটা পার্ট আছে একটা হলো ধনাত্মক অংশ একটা জিরো আর একটা হলো ঋণাত্মক অংশ হ্যাঁ একটা ঋণাত্মক পূর্ণ সব কিন্তু পূর্ণ সংখ্যা তাহলে আমরা শুধু শূন্য সহ হ্যাঁ শূন্য সহ ধনাত্মক সংখ্যা শূন্য সহ ধনাত্মক সংখ্যা এটার একটা নাম দিই আমরা শূন্য সহ ধনাত্মক সংখ্যা এটাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা শূন্য এই যে শূন্য সহ ধনাত্মক সংখ্যা এটাকে আমরা বলবো অঋণাত্মক সংখ্যা শূন্য সহ ধনাত্মক সংখ্যাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা এটাকে সাধারণত ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয় তবে এটার ব্যবহার নাই বলে চলে এটাকে আমরা এইভাবে লিখি ডাব্লিউ ইজ ইকুয়াল টু দেখো এবার কিন্তু শূন্য সহ বলছি শূন্য সহ ধনাত্মক সংখ্যা তাহলে শূন্য ওয়ান টু থ্রি ইত্যাদি ইত্যাদি তাহলে এটাকে বলা হচ্ছে অঋণাত্মক সংখ্যা একইভাবে যদি আমরা বলি জিরো সহ ঋণাত্মক সংখ্যা এটাকে বলা হবে অধনাত্মক সংখ্যা জিরো সহ ঋণাত্মক সংখ্যা বলা হবে অধনাত্মক সংখ্যা তারপরে আসি এরপর আমরা দেখি এই যে সেটি আমরা দেখাচ্ছি এবার এরপরে আমাদের স্বাভাবিক সংখ্যা সেট স্বাভাবিক সংখ্যার মধ্যে কে কে ছিল এই যে স্বাভাবিক সংখ্যা সেট কে দ্বারা প্রকাশ করা হয়েছে আর এর মধ্যে সংখ্যাগুলো ছিল 1 2 3 4 5 ইত্যাদি ইত্যাদি তাহলে এই হলো আমাদের মূলদ সংখ্যার যে অংশটা সেটা গেল এরপরে আমরা দেখাচ্ছি হলো অমূলদ সংখ্যা হ্যাঁ তাহলে অমূলদ সংখ্যাকে আমরা এই কিউসি বা কিউ ড্যাশ দ্বারা প্রকাশ করতে পারি এর উদাহরণ যেমন হচ্ছে √2 √3 π ইত্যাদি ইত্যাদি তাহলে এইগুলো হচ্ছে আমাদের মূলদ সংখ্যার তোমার ভেনু চিত্র হ্যাঁ এটাকে আমরা আরেক পদ্ধতিতে দেখাই একবারে সহজ করে এটা হলো পুরোটা হলো শুধু আমাদের বাস্তব সংখ্যা এই যে স্লাইডটা দেখতে পাচ্ছি এটা বাস্তব সংখ্যা হ্যাঁ তাহলে এটাকে আমরা এটাকে ভাগ করলাম একটা অংশ এটা হলো তোমার অমূলদ সংখ্যা এটা হলো অমূলদ সংখ্যা তারপরে আসি এই অংশটা হলো আমাদের কোন সংখ্যা
মূলদ সংখ্যা তাহলে এই মূলদ এবং অমূলদ এই স্লাইডে আমরা যেটা দেখতে পাচ্ছি মূলদ এবং অমূলদ নিয়ে হচ্ছে আমাদের এই বাস্তব সংখ্যা অথবা রিয়েল নাম্বার যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি আর এই মূলদ সংখ্যার মধ্যে আমাদের আবার কে আছে মূলদ সংখ্যার মধ্যে আমাদের আছে জেড আছে দ্যাট ইজ পূর্ণ সংখ্যা হ্যাঁ মানে ধন শূন্য ধনাত্মক পূর্ণ সংখ্যা ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিয়ে যে সেটটা সেটাই হলো আমাদের পূর্ণ সংখ্যা সেট যেটাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি আবার এর একটা সাবসেট বা এর একটা জেডের একটা সাবসেট কি এন সেটাকে যেটাকে আমরা ন্যাচারাল নাম্বার বা কি বলবো স্বাভাবিক সংখ্যা বলি যেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি তাহলে এই হলো আমাদের বাস্তব সংখ্যা তোমার প্রাথমিক ধারণা এগুলো তোমরা মাধ্যমিক পর্যায়ে সম্পর্কে ধারণা আছে হ্যাঁ হ্যাঁ এটার আমরা এখন একটা এটারে আমরা বাস্তব সংখ্যারে আমরা তো শ্রেণীবিন্যাসে দেখাই প্রথমে আমরা দেখো বাস্তব সংখ্যাকে দুটো অংশে ভাগ করছি হ্যাঁ একটা হলো মূলদ সংখ্যা আর একটা হলো কি বাস্তব সংখ্যা মূলদ আর একটা হলো কি অমূলদ সংখ্যা তাই মূলদ সংখ্যাকে আমরা আবার ভাগ করেছি কি মূলদ সংখ্যাকে ভাগ করেছি তিনটা অংশে অলরেডি বলেছি জেড দ্বারা প্রকাশ করি ধনাত্মক পূর্ণ সংখ্যা শূন্য এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে আবার আমরা ভাগ করেছি তিনটা অংশে ধনাত্মক পূর্ণ সংখ্যা একটা হলো মৌলিক মৌলিক সংখ্যা একটা ওয়ান আর একটা হলো কি যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা হ্যাঁ এখানে মৌলিক সংখ্যা নিয়ে একটু কথা আছে যেহেতু আমরা ম্যাথমেটিক্সের পড়াই তাহলে ম্যাথমেটিক্সের বিভিন্ন পর্যায়ে এমনকি মাস্টার্স পর্যন্ত এই মৌলিক সংখ্যা সম্পর্কে আছে অনেকে যদি বলা যায় মৌলিক সংখ্যা কি কাকে বলে সঠিকভাবে উত্তর দিতে পারে না মাস্টার্সের ছাত্ররাও অনেক সময় পারে না সঠিক উত্তর দিতে সেজন্য এটা সম্পর্কে তোমাদের পরিষ্কার ধারণা থাকা উচিত তো মৌলিক সংখ্যা কাকে বলবো আমরা প্রথমেই বলবো দেখো এখানে যে জিনিসটা আমরা লক্ষ্য করি মৌলিক সংখ্যাটা কার মধ্যে আছে ধনাত্মক সংখ্যার মধ্যে আছে মৌলিক সংখ্যাটা ধনাত্মক সংখ্যার মধ্যে আছে এই জন্য আমরা মৌলিক সংখ্যা বলবো একের চেয়ে বড় মানে এমনি ছাত্ররা যে উত্তরটা দেয় এইরকম এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ না যায় সেটা হলো মৌলিক সংখ্যা মানে এক দিয়েও ভাগ যাবে এবং যে সংখ্যাকে আমরা ভাগ করতে চাই শুধু সেই সংখ্যা দিয়ে ভাগ যাবে সেটা হলো মৌলিক সংখ্যা কিন্তু এটা সঠিক উত্তর না মৌলিক সংখ্যাটা হচ্ছে এরকম মৌলিক সংখ্যাটা হচ্ছে একের চেয়ে বড় প্রথমে বলতে হবে একের চেয়ে বড় এবং এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ না যায় তাকে বলা হবে কি মৌলিক সংখ্যা তাহলে এখন আমরা এখানে আমাদের কথা আছে মৌলিক সংখ্যা কোনগুলো হ্যাঁ মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের যেমন টু টুকে আমরা কি দ্বারা ভাগ করতে পারি টুকে টু দিয়ে ভাগ করতে পারি বা ওয়ান দ্বারা ভাগ করতে পারি আর কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না তাহলে টুটা হলো মৌলিক সংখ্যা একইভাবে থ্রিকেও একটু খেয়াল করো থ্রিকেও ওয়ান দিয়ে ভাগ যায় এবং থ্রি দিয়ে ভাগ যায় তাহলে এটাও মৌলিক সংখ্যা কিন্তু যদি আমরা ফোর নিতে চাই ফোর কি মৌলিক সংখ্যা হবে ফোর কে ফোর দ্বারাও ভাগ যায় টু দ্বারাও ভাগ যায় আবার ওয়ান দ্বারা তো যাবে তাহলে এটা মৌলিক সংখ্যা না তাহলে এই ধরনের সংখ্যাকে বলা হবে যেটা ওই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দিয়ে ভাগ যাবে সেটাকে বলা হবে যৌগিক সংখ্যা যাই হোক মৌলিক সংখ্যা হলে টু থ্রি তাহলে ফোর মৌলিক সংখ্যা না একেবারে আমরা যদি ফাইভ এর দিকে তাকাই ফাইভটা কিন্তু মৌলিক সংখ্যা দেখো ফাইভ ওয়ান এবং ফাইভ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না তাহলে ফাইভটা মৌলিক সংখ্যা এইভাবে যদি আমরা পরবর্তী সংখ্যা বলি সিক্স সিক্স টু দিয়ে যায় থ্রি দিয়ে যায় ওয়ান দিয়ে যায় সিক্স দিয়ে যায় কাজে সিক্স মৌলিক সংখ্যা নয় এই ধরনের সংখ্যাকে বলা হবে যৌগিক সংখ্যা তারপরে আছে সেভেন আছে সেভেনকে সেভেন দিয়ে যাবে এবং ওয়ান দিয়ে যাবে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না তাহলে সেভেনটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা ইত্যাদি ইত্যাদি আছে তাহলে এখানে প্রশ্ন আছে আমরা যদি বলি এই সংখ্যাগুলোর দিকে যদি তাকাই বা আরো যদি সংখ্যা লিখি তাহলে এখানে মৌলিক সংখ্যাগুলো যে তালিকা আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা বলবো তোমাকে জোর মৌলিক সংখ্যা কয়টা আছে এরকম প্রশ্ন কিন্তু আসে হ্যাঁ ভাইভাতে ধরা হয় হ্যাঁ জোর মৌলিক সংখ্যা দেখো তুমি খুঁজে কিন্তু একটাই পাবা শুধু টু হলো জোর মৌলিক সংখ্যা আর যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু বেজোড় সংখ্যা তাহলে জোর মৌলিক সংখ্যা একটি সেটা হচ্ছে কোনটা টু আর কোনো মৌলিক সংখ্যা কিন্তু জোর না তারপরে আর একটা প্রশ্ন আছে আমাদের মোট কতটা মৌলিক সংখ্যা আছে অনেকে সঠিক উত্তর দিতে পারে না কেউ বলে পঁচিশটা কেউ বলে একশোটা
আসলে এই সংখ্যাগুলোর কি শেষ আছে? এই সংখ্যাগুলোর যেহেতু শেষ নাই, তাহলে কাজেই মৌলিক সংখ্যারও কোনো শেষ নাই। তাহলে মৌলিক সংখ্যা তাহলে অসংখ্য মৌলিক সংখ্যা আছে, অর্থাৎ হিসাব করে শেষ করা যাবে না। আর জোর মৌলিক সংখ্যা একটি। তো এইগুলো হলো আমাদের মৌলিক সংখ্যার কথা। তারপরে ওয়ান আছে, ওয়ানটা মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না। তারপরে যৌগিক সংখ্যার কথা আমরা বললাম, যে সংখ্যাকে নিজে যে সংখ্যাকে ওই সংখ্যা দিয়েও ভাগ যাবে, ওয়ান দিয়েও যাবে এবং অন্য কোনো সংখ্যা দিয়েও যাবে, তাকে বলা হবে কি যৌগিক সংখ্যা। তারপরে গেল, এই গেল আমাদের যৌগিক সংখ্যা। তারপরে আছে আমাদের এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি মূল সংখ্যা। মূল সংখ্যাগুলোকে আমরা আবার তিনটা অংশে ভাগ করেছি। একটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ, একটা হলো অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এ সম্পর্কে তোমাদের ধারণা আছে। তারপর আমরা বলি প্রকৃত ভগ্নাংশ কোনগুলো, যেমন আমরা যদি বলি 1/4, অর্থাৎ উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। লব ছোট, হর যদি বড় হয় সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত কোনটা হবে? উল্টাটা, উপরে 3 নিচে আছে 2, তাহলে লব হর ছোট হলে ওটাকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। তারপর আছে মিশ্র ভগ্নাংশ, যেটা আমরা দেখতে তোমরা জানো সমস্ত আকারে লেখা হয়, যেমন 2 সমস্ত বা 2 সমস্ত হলো 1/4, তাহলে এই ধরনের সংখ্যাকে বলা হবে কি মিশ্র ভগ্নাংশ। তাহলে এই গেল আমাদের বাস্তব সংখ্যার তোমার শ্রেণীবিন্যাস। বাস্তব সংখ্যা সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ফোন করে জানাবা, আমি ফোন নম্বর দিয়েছি, ফোন করে জানাবা, তাহলে আমি উত্তর দিতে পারবো। আচ্ছা, এরপরে আছে আমাদের, এরপরের নাম হলো ব্যবধি। পরের আইটেমটা হচ্ছে নাম ব্যবধি, ইংরেজি নাম হলো ইন্টারভেল। ব্যবধি বা ইন্টারভেল, তাহলে ব্যবধিটা কি? আমরা প্রথমে বললাম এ বি যে কোনো দুটো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা মানে 8, এ বি যে কোনো দুটো বাস্তব সংখ্যা, এবং আমরা এখানে উল্লেখ করলাম এ লেস দেন বি, যে কোনো একটা ছোট বড় চিন্তা করলে হবে। আমরা বললাম এ লেস দেন বি, তাহলে এ ছোট বি বড়। তাহলে এটাকে যদি আমরা এইভাবে শো করি একটা রেখাচিত্রের সাহায্যে, তাহলে আমরা এ ছোট, তাহলে এটাকে আমরা ছোটটা অবশ্যই কোন দিকে থাকবে, বাম দিকে থাকবে। তাহলে আমরা এখানে এ লিখলাম, এখানে কি লিখলাম বি লিখলাম। তাহলে এখন আমরা বলতে চাচ্ছি এ বি দুটো বাস্তব সংখ্যা, আর যদি এ লেস দেন বি হয় তাহলে এ বি এর, হ্যাঁ এ বি এর মধ্যবর্তী যে সকল বাস্তব সংখ্যা আছে তাদের নিয়ে যে সেটটা গঠন করা হবে তাকে বলা হবে ব্যবধি। আবার বলছি এ বি যে কোনো দুটো বাস্তব সংখ্যা এ লেস দেন বি, তাহলে এ এবং বি এর, এ এবং বি এর মধ্যবর্তী, এ এবং বি এর মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে তাদের নিয়ে যে, তাদের নিয়ে যে সেটটা গঠন করা হবে তাকে বলা হবে এ বি বাস্তব সংখ্যার ব্যবধি, এ বি বাস্তব সংখ্যার ব্যবধি বা ইন্টারভেল। হ্যাঁ, যেমন আমরা এই আমরা এইভাবে এখন বলবো বাস্তব সংখ্যার এখন প্রকারভেদ, বাস্তব সরি মানে ব্যবধির প্রকারভেদ। ব্যবধি মূলত 2 প্রকার, একটা হলো খোলা ব্যবধি আর একটা হলো বদ্ধ ব্যবধি। খোলা ব্যবধি মানে হলো ইংরেজি হলো ওপেন ইন্টারভেল, আর বদ্ধ ব্যবধি হলো ক্লোজ ইন্টারভেল। হ্যাঁ, তখন আমরা এখন তাহলে বুঝবো কখন ওপেন হবে কখন ক্লোজ হবে। মূলত 2 প্রকার, আরো প্রকার আছে কিন্তু মূলত হচ্ছে আমাদের 2 প্রকার। আমরা যদি এইভাবে একটা উদাহরণ দেই, এক একটা লাইন আমরা করি, এখানে আমাদের এক সারিতে 10 জন ছাত্র আছে, এই এক সারিতে 10 জন ছাত্র আছে। আমি এইভাবে ইন্ডিকেট করলাম 1, 2, 3, 4, 5, 6, 7, আচ্ছা এই বন্ধই থাকুক। হ্যাঁ, এই পর্যন্ত কয়টা কয়জন স্টুডেন্ট আছে? 1 থেকে 7 জন স্টুডেন্ট এক লাইনে দাঁড়িয়ে আছে। এখন আমরা যদি বলি 2 প্রান্তের 2 জন থাকবে না, আমরা 1 এবং 7কে, 2 প্রান্তে 2 জন হলো 1 এবং 7, এই 2 জনকে যদি বাদ দেই তাহলে আমাদের এই সেটের মধ্যে কারা থাকবে? 2 থাকবে, 3 থাকবে, 4 থাকবে, 5 থাকবে, 6 থাকবে। তাহলে এই ধরনের ব্যবধি কি বলা হবে? খোলা ব্যবধি বা ওপেন ইন্টারভেল, এটা বলা হবে খোলা ব্যবধি। তাহলে খোলা ব্যবধি হলো
প্রকাশ করব তাহলে আমাদের সেটা একটা গুরুত্বপূর্ণ জিনিস এটাকে যদি আমরা খোলা ব্যবধি লিখতে চাই তাহলে খোলা ব্যবধি কে আমরা দুই ভাবে প্রকাশ করতে পারি সেটা হলো এরকম সেটা হলো খোলা ব্যবধি কে আমরা দুই ভাবে প্রকাশ করি তাহলে এইভাবে এখানে আমরা ফাঁকা দিব তাহলে এই জায়গা তো ফাঁকা দিব তাহলে এই জায়গাতে আছে আমাদের 1 এখানে আছে 7 তাহলে এই 1 এবং 7 কে বাদ দেওয়ার অর্থ হলো এটা খালি রাখতে হবে ফাঁকা রাখতে হবে তাহলে এখানে 7 কে বাদ দেওয়ার অর্থ হলো 7 কে খালি রাখতে হবে তাহলে এই ভাবে আমরা ওপেন ইন্টারভেল প্রকাশ করি অর্থাৎ এটাকে যদি আমরা আরেক ভাবে লিখতে পারি ফার্স্ট ব্র্যাকেট দ্বারা হ্যাঁ সেটা হলো এই ভাবে লিখতে পারি ফার্স্ট ব্র্যাকেট দ্বারা এটা 1 এটা হলো 7 তাহলে এই ফার্স্ট ব্র্যাকেট দ্বারা যখন লিখব তখন বোঝা যাবে তখন দুই প্রান্তে হ্যাঁ যেখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে যেখানে যেখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে সেই বিন্দুগুলো ওই সেটের অন্তর্ভুক্ত হবে না যেমন এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি মানে 19 এখানে 7 এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি মানে 79 তাহলে আছে কারা এর মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে যেমন এখানে আমরা দেখিয়েছি এর মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে তারা কিন্তু এই সেটের অন্তর্ভুক্ত তাহলে তাহলে এইভাবে আমরা খোলা ব্যবধি প্রকাশ করব খোলা ব্যবধি প্রকাশ করতে গেলে আমরা যে যে প্রান্তে বিন্দুগুলো থাকবে সেই প্রান্ত বিন্দুগুলো ওই সেটের অন্তর্ভুক্ত হবে না সেটার অন্তর্ভুক্ত যদি না হয় এটাকে বলা হবে খোলা ব্যবধি এরপরে আছে আমাদের বদ্ধ ব্যবধি হ্যাঁ এরপরে আছে বদ্ধ ব্যবধি কোনটা বদ্ধ ব্যবধিটা হচ্ছে যেমন আমি এখানে প্রথমে বলছিলাম কি আমার 1 থেকে 7 পর্যন্ত 7 জন স্টুডেন্ট আছে এক লাইনে দাঁড়িয়ে আছে আমি দুই প্রান্তে দুইজন বাদ দিলাম তখন সেটা খোলা ব্যবধি হয়ে গেল এবার আমরা দুইজনকে রাখবো বাজারগুলো তো থাকবেই দুই প্রান্তে দুইজনকেও আমরা রাখবো এই রাখাটাকে যখন আমরা রাখবো এটাকে বলা হবে বদ্ধ ব্যবধি তখন এটাকে আমরা বদ্ধ নাম শুনেই বোঝা যাচ্ছে এটাকে আর খোলা রাখা যাবে না এটাকে বদ্ধ করে দিতে হবে হ্যাঁ এটাকে এরকম করে বদ্ধ করে দিতে হবে ভরাট করে দিতে হবে আর কি যদি এইভাবে দেই তাহলে এটা বোঝা যাবে এটা হচ্ছে আমাদের বদ্ধ ব্যবধি বদ্ধ ব্যবধি আর এখানে যদি আমরা ব্র্যাকেট দ্বারা প্রকাশ করি এইভাবে ব্র্যাকেট দ্বারা প্রকাশ করে তাহলে তখন ফার্স্ট ব্র্যাকেট না তখন এটাকে আমরা লিখব থার্ড ব্র্যাকেট দ্বারা বোঝাবে বদ্ধ ব্যবধি বা ক্লোজ ইন্টারভেল থার্ড ব্র্যাকেট দ্বারা বোঝাবে বদ্ধ ব্যবধি অথবা ক্লোজ ইন্টারভেল হ্যাঁ তাহলে এখন আমরা লক্ষ্য করি এই যে সাতজন আছে এটাকে যদি আমরা বদ্ধ ব্যবধি বলি তাহলে এই সেটের মধ্যে অন্তর্ভুক্ত কারা সবাই আছে 1 2 3 4 5 6 7 সাতজনই আছে আর যখন খোলা ব্যবধি বলেছিলাম তখন 1 আর 7 বাদ দিয়ে বাকি যারা আছে তারা আছে এই জন্য আমরা বলতে পারি এই জন্য আমরা বলতে পারি খোলা ব্যবধিটা বদ্ধ ব্যবধির একটা উপসেট খোলা ব্যবধিটা হলো বদ্ধ ব্যবধির একটা উপসেট কারণ কি বদ্ধ ব্যবধি তো সবাই আছে আর খোলা ব্যবধিতে দুইজন নাই তাহলে বাকি যারা আছে তারা এই পুরো সেটের একটা সাবসেট তো এই জন্য বলা হয় ওপেন ইন্টারভেল ইজ এ সাবসেট অফ ক্লোজ ইন্টারভেল তো এদের এদের আরও প্রকারভেদ আছে একদিকে এমন হতে পারে একদিকে বদ্ধ আর একদিকে খোলা আবার একদিকে খোলা আর একদিকে বদ্ধ অথবা এমন হতে পারে দুই দিকে মানে অসীম পর্যন্ত আছে শেষ নাই বামও শেষ নাই ডানেও শেষ নাই একইভাবে দেখা গেল বাম দিকে শেষ নাই ডান দিকে শেষ আছে তাহলে এটাকে আমরা একটা চার্টের মাধ্যমে দেখি এই যে ডায়াগ্রামের মাধ্যমে দেখি খেয়াল করো এটাকে আমরা কিভাবে প্রকাশ করব যেমন এই যে বলছিলাম কি বদ্ধ ব্যবধি এটা হলো বদ্ধ ব্যবধিটা হলো এরকম থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করব দেখো এই থার্ড ব্র্যাকেট দেওয়ার অর্থ হলো এ বিন্দু আছে বি বিন্দু আছে এবং এর মধ্যবর্তী যে মানগুলো আছে তারা এই সেটের অন্তর্ভুক্ত একইভাবে আমরা এটাকে অন্যভাবে যদি প্রকাশ করি তাহলে এখানে যে আমরা যে এ কে ইন্ডিকেট করেছি এখানে কিন্তু দেখো একটা ছোট বৃত্ত দ্বারা সেটা বৃত্তটা কিন্তু ভরাট করা হয়েছে এ পাশও তাই তাহলে এটা হলো ক্লোজ ইন্টারভেল তা এটা তো হলো গেল আমরা লিখলাম এটাকে আমরা যদি একটা সেটের আকারে লিখি একটা গাণিতিক নোটেশনের আকারে লিখি গাণিতিক চিহ্নের মাধ্যমে লিখি তাহলে আমরা কিভাবে লিখবো
আর এখানে আমরা লিখব যদি বদ্ধ ব্যবধি হয় এই যে বদ্ধ ব্যবধি হলে আমরা এ বি বদ্ধ ব্যবধি যেমন প্রথমটা তাহলে আমি লিখব ক্লোজ ইন্টারভেল এ বি অর্থাৎ বদ্ধ ব্যবধি এ বি তাহলে এটা দ্বারা আমরা লিখব এইভাবে সেট যেহেতু সেট তাহলে সেটের চিহ্ন দিলাম সেকেন্ড ব্র্যাকেট আমরা বললাম x belongs to r x তাহলে কি ধরনের সংখ্যা x তাহলে আমার একটা বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার জেনো জেনো চিহ্ন এইভাবে ইংরেজিতে বলা হয় সাজ দ্যাট বা বাংলায় বলা হয় জেনো এখানে আমরা যেহেতু বলছি কি আমরা যে সেটটা নিয়েছি তার মধ্যে এ বিন্দু থাকবে বি বিন্দু থাকবে আর মধ্যবর্তী সংখ্যাগুলো তো থাকবে এটাকে আমরা প্রকাশ করব এ লেস দেন ইকুয়াল less than or equal x less than or equal b তাহলে x মানে কি x মানে আমি যখন এইভাবে লিখলাম এই যে এখানে বদ্ধ ব্যবধি দিলাম এখানে a দিলাম এখানে b দিলাম তো x টা কোথায় আছে x আর x টা কোথায় থাকতে পারে x এখানে থাকতে পারে এখানে যদি থাকে x তাহলে কি হবে সমান হয়ে যাবে এর সমান হবে আবার যদি x এই জায়গায় থাকে তাহলে সে কি হবে বি এর সমান হবে অথবা কোথায় থাকতে পারে x টা হলো তোমার x টা মাঝে কোনো জায়গায় থাকে এখানেও থাকতে পারে এখানেও থাকতে পারে ওই যে যে সংখ্যাগুলো আমরা দেখাইলাম 1 2 3 4 5 6 7 তার মানে প্রান্ত বিন্দুতেও থাকতে পারে আবার মধ্যবর্তী যে কোনো জায়গায় থাকতে পারে তাহলে এই জন্য এটা যেহেতু ক্লোজ ইন্টারভেল বা বদ্ধ ব্যবধি ওই জন্য এখানে কি হবে ইকুয়াল চিহ্নটা থাকবে মানে ইনক্লুডিং এ এ এন্ড কত বি ইনক্লুডিং এ এন্ড বি অর্থাৎ এ এবং বি অন্তর্ভুক্ত সহ অন্যান্য বিন্দুগুলো হচ্ছে আমাদের ক্লোজ ইন্টারভেল তাহলে আমরা দুই ভাবে প্রকাশ করলাম পরীক্ষা কিন্তু এগুলা বিশেষ করে এমসিকিউ তে খুব থাকে এটা খেয়াল রাখতে হবে এভাবেও লিখতে পারি থার্ড ব্র্যাকেট দ্বারাও লিখতে পারি বা এভাবে আমরা দুটা ছোট সার্কেল দেব বা বৃত্ত দেব তবে সেই বৃত্ত দুটো কি থাকবে ভরাট থাকবে তা এরপর আমরা যেটা বললাম বদ্ধ ব্যবধি হ্যাঁ সরি বদ্ধ ব্যবধি গেল এবার হলো খোলা ব্যবধি খোলা ব্যবধি কি আমরা কি দ্বারা প্রকাশ করেছিলাম ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আমরা বুঝলাম কি যেখানে এ বি এর মধ্যবর্তী সংখ্যাগুলো থাকবে বা এ এবং বি ওই সেটের অন্তর্ভুক্ত হবে না কিন্তু আমরা যেভাবে লিখেছি এখানে কিন্তু অন্তর্ভুক্ত হয়ে গেছে তার কাজে এখানে কি দিতে হবে লেস দেন চিহ্ন দিতে হবে তার মানে এক্স এর মান যাই হোক এ এবং বি হতে পারবে না এক্স এর মান যাই হোক এ এবং বি যদি না হয় তাহলে এই ব্যবধিটাকে আমরা বলবো খোলা ব্যবধি এই ব্যবধিটাকে বলবো খোলা ব্যবধি যার বাম দিকেও খোলা থাকবে এরকম থাকবে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আর ডান দিকেও এরকম খোলা থাকবে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা অথবা যদি আমরা সার্কেল দ্বারা লিখি যেখানে আমরা বলবো কি সার্কেলটা ভরাট করা যাবে না তাহলে এখানে ফাঁকা থাকবে এখানে যদি সার্কেল দেই তাহলে এটাও ফাঁকা থাকবে অর্থাৎ এই সার্কেল এই বিন্দু বাদ দিয়ে এর মধ্যবর্তী মানগুলো হচ্ছে আমাদের ওপেন ইন্টারভেল হ্যাঁ বা ওপেন ইন্টারভেল বা খোলা ব্যবধি এরপরে আছে আমাদের বদ্ধ খোলা তো বদ্ধ খোলা মানে কি বাম দিকে বদ্ধ ডান দিকে খোলা তাহলে বাম দিকে বদ্ধ তাহলে বাম দিকে যদি বদ্ধ হয় তাহলে আমরা বদ্ধ চিহ্ন দেই বা ক্লোজ চিহ্ন দেই দিলাম আর বাম দিকে আছে কি ওপেন তাহলে একে যদি আমরা এই চিহ্নের মাধ্যমে প্রকাশ করি তাহলে এখানে যেহেতু ক্লোজ আছে তাহলে এখানে কি আসবে প্রান্ত বিন্দুটা আসবে তাহলে ক্লোজ ইকুয়াল চিহ্ন দিব আর বাম দিকে ডান দিকে যেহেতু বি প্রান্ত বিন্দু এবং ওই সেটের অন্তর্ভুক্ত না সেই জন্য এখানে আমরা কি দেব শুধু লেস দেন দেব তাহলে এইভাবে আমরা প্রকাশ করতে পারি আর এখানে যদি আমরা সংখ্যা রেখায় প্রকাশ করি তাহলে আমরা লিখব এইভাবে সংখ্যা রেখায় লিখলে এখানে আমরা লিখব বাম দিকে ক্লোজ হ্যাঁ বাম দিকে ক্লোজ মানে থার্ড ব্র্যাকেট আর ডান দিকে যেহেতু খোলা বা ওপেন ইন্টারভেল সেই জন্য কোন ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট তাহলে এটা হচ্ছে আমাদের এ ক্লোজ বি হলো কি ওপেন তো এভাবে আমরা লিখতে পারি অথবা আমরা কি করতে পারি ব্র্যাকেট যদি না দেই তাহলে আমরা দিব কি ব্র্যাকেট যদি না দেই তাহলে আমরা এখানে সার্কেল দেব সার্কেলটা যেখানে যেহেতু বাম দিকে ক্লোজ তাহলে এখানে আমরা এটাকে ভরাট করে দিব এটা ভরাট করে দিব আর বাম দিকে যত ওপেন তাহলে এটাকে আমরা এটাকে ফাঁকা রাখবো হ্যাঁ এরকম ফাঁকা রাখবো
তাহলে এভাবেও প্রকাশ করা যাবে, এভাবেও প্রকাশ করা যাবে। হ্যাঁ, যার যেটা পছন্দ সেটা করবে। তবে পরীক্ষায় কিন্তু যে কোনো নোটেশন থাকতে পারে, এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে। তারপরে আছে আমাদের একইভাবে আমরা বলতে পারি এবার বাম দিকে খোলা, এবার বলতে পারি বাম দিকে খোলা, ডান দিকে কি? ডান দিকে বদ্ধ। বাম দিকে খোলা, তাহলে বাম দিকে যেহেতু খোলা তাহলে ইকুয়াল চিহ্নটা থাকবে না, ডান দিকে যেহেতু বদ্ধ তাহলে এখানে ইকুয়াল চিহ্নটা থাকবে। তাহলে এখানে যখন আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করব এই সংখ্যা রেখা দ্বারা, তখন বাম দিকে খোলা আর ডান দিকে কি আছে আমাদের? বদ্ধ আছে। তাহলে আমরা এখানে বদ্ধ চিহ্ন দিলাম। আর এইভাবে লিখলে এটা ফাঁকা থাকবে, এটা কি হবে? এটা ক্লোজ হয়ে যাবে। এইভাবে আমরা প্রকাশ করতে পারি। আচ্ছা, এরপরে আরো আছে, এরপরে আছে খোলা বদ্ধ বললাম, এইবার আমরা যেটা বলবো এবার বলছি আমরা খোলা অসীম, বাম দিকে খোলা ডান দিকে অসীম, মানে ডান দিকে এর শেষ নেই, ডান দিকে শেষ নেই। তাহলে এটাকে আগে আমরা একটা ডায়াগ্রামে প্রকাশ করি। ডায়াগ্রামে প্রকাশ করলে বাম দিকে খোলা, হ্যাঁ বাম দিকে খোলা, তাহলে আমরা এটাকে নোটেশন লিখলে লিখবো এ, এ বাম দিকে যেহেতু খোলা আর ডান দিকে অসীম, অসীমের চিহ্ন এইভাবে দিতে হবে, ইনফিনিটি চিহ্ন অসীম বা ইনফিনিটি চিহ্ন কিন্তু এইভাবে দিতে হবে। অনেকে এইভাবে লেখো, হ্যাঁ এইভাবে লেখলে কিন্তু ভুল, এইভাবে লেখা যাবে না। তাহলে এটা কি করতে হবে? ভরাট করে দিতে হবে, হ্যাঁ এটা ভরাট করে দিতে হবে। তাহলে এটাই আমাদের ইনফিনিটি চিহ্ন বা অসীম যেটাকে আমরা বলি, এভাবে লিখবো। এইবার আমরা দেখতে পাচ্ছি বাম দিকে খোলা আছে, খোলা চিহ্ন দেই আর খোলার চিহ্ন দিলাম, আর ডান দিকে কত আছে? ডান দিকে আছে ইনফিনিটি, তার মানে এটা কত কত দূর যাবে, এটা যেহেতু যাবে তাহলে এটাকে সেইভাবে ইন্ডিকেট করতে হবে। অ্যারো চিহ্ন দ্বারা ইন্ডিকেট করার অর্থ হলো এটার কোনো শেষ নাই, এটা চলতেই থাকবে। আর এটাকে আমরা গাণিতিক ভাবে কিভাবে লিখবো সেটাকে আমরা লিখি, এটাকে আমরা আগের মতনই লিখবো, সেট অফ এক্স বিলংস টু আর, এক্স বিলংস টু আর, এখানে লক্ষ্য করি এটাকে আমরা এইভাবে লিখতে পারি এক্স গ্রেটার দেন এ, এক্স গ্রেটার দেন এ। এটা একটু বুঝতে হবে, এটার দ্বারা আমরা কি বুঝাতে চাচ্ছি। এখানে আমরা বললাম এক্স এর মান এর থেকে বড়, এক্স এর মান এর চেয়ে বড়, তো এক্স এক্স এর মান এটা হলো এ, এক্স এর মান এর চেয়ে বড়। তাহলে আমি যদি এটাকে যদি এ ধরি তাহলে এক্স এর মান কোন দিকে থাকবে? এক্স এর মান যেহেতু এর থেকে বড় হবে তাহলে সেটা এই দিকে যাবে। এখন কি বলা আছে কোথাও কত দূর হবে বড়? যেহেতু বলা নাই তাহলে এটা কত দূর যাবে? এটা হলো অসীম পর্যন্ত যাবে। তাহলে এটার নামই হলো আমাদের খোলা অসীম ব্যবধি, যেটাকে আমরা নোটেশন আকারে চিহ্ন আকারে এইভাবে লিখবো, এভাবে লিখবো, পড়বো এইভাবে সেট অফ এক্স বিলংস টু আর সাচ দ্যাট এক্স গ্রেটার দেন এ, অথবা লিখতে পারি এটাকে ঘুরেও লিখতে পারি এ লেস দেন এক্স, এটাও লিখতে পারি, এই নোটেশনে ব্যবহার করতে পারি বা উপরেটাও ব্যবহার করতে পারি। তাহলে এটা হলো আমাদের, আর এদিকে আমরা এই চিহ্নটা দেই, এভাবে আমরা লিখব। আর যদি এটাকে আমরা সার্কেল দিতে চাই তাহলে বোঝা যাচ্ছে সার্কেলটা এখানে এরকম থাকবে, এটা ফাঁকা থাকবে। আর এটা এভাবে লেখার সময় এটা একটু, যেহেতু এই পর্যন্ত আমাদের সেট, এটা একটু মোটা করে দিতে হবে। হ্যাঁ, আমাদের ডায়াগ্রাম আঁকার সময়, ছবি আঁকার সময় এটাকে একটু এরকম করে মোটা করে দিতে হবে, তাহলে বোঝা যাবে। যেমন এখানে আমরা চিত্রে দেখেছি, এখানে যেমন চিত্রে দেখানো আছে এই যে বাম দিকে খোলা ডান দিকে অসীম পর্যন্ত আছে, এটা কিন্তু একটু মোটা করে দেখানো আছে। তো এইভাবে আমরা, এইভাবে আমরা বাম দিকে অসীম ডান দিকে খোলা বা ডান দিকে বদ্ধ দেখাতে পারি। হ্যাঁ, যেমন আমরা এখানে দেখেছি, এবার বাম দিকে হলো দেখেছি বাম দিকে, বাম দিকে বদ্ধ, বাম দিকে বদ্ধ ডান দিকে খোলা,
তাহলে এটার চিহ্ন কি হবে এটা কিন্তু যেহেতু বদ্ধ ব্যবধি তাহলে কি আছে এ সেটটা ওই সেটের অন্তর্ভুক্ত হবে অন্তর্ভুক্ত হওয়া মানে কি তাহলে এটাকে আমাদের ভরাট করে দিতে হবে তাহলে এ সহ এই দিকের সংখ্যাগুলো তাহলে সেটাকে আমরা প্রকাশ করব এই নোটেশন দ্বারা তাহলে x এর মান কি হবে x এর মান এর সমান হবে x এর মান এর সমান হবে অথবা এর থেকে কি হবে বড় হবে কিন্তু কত বড় সেটা বোঝা যাচ্ছে না কাজেই সেখানে আমাদের কি লিখতে হবে এই অসীম চিহ্ন দিতে হবে তাহলে একইভাবে এবার আমরা যদি বলি বাম দিকে খোলা সরি বাম দিকে হলো অসীম ডান দিকে বদ্ধ বা ডান দিকে খোলা বাম দিকে অসীম তাহলে বাম দিকে অসীমের চিহ্ন কি এখানে কিন্তু এবার পজিটিভ না এবার দিতে হবে কি মাইনাস ইনফিনিটি আর আমরা দিলাম কত এ এইভাবে দিলাম ডান দিকে খোলা দিলাম তাহলে এটা ডায়াগ্রামটা হবে এরকম এবার ডান দিকে বাম দিকে কিন্তু অসীম বাম দিকে অসীম আর ডান দিকে এ থাকবে ডান দিকে এ থাকবে এবং এ যেহেতু খোলা আছে না তাহলে এই জন্য এটা কোন চিহ্ন দিতে হবে ওপেন ইন্টারভ্যালের চিহ্ন দিতে হবে এই দিলাম ওপেন ইন্টারভ্যালের চিহ্ন তাহলে তাহলে এই অংশটা হলো আমাদের এই সেটের অন্তর্ভুক্ত তাহলে এটাকে আমরা নোটেশন আকারে যদি লিখি এইভাবে গাণিতিক ভাবে লিখি তাহলে কি লিখতে পারি তাহলে একে আমরা লিখব মাইনাস ইনফিনিটি থেকে কত এ এটা হলো খোলা তার মানে এটাকে আমরা বলবো এইভাবে x belongs to r such that এবার আমরা বলবো a greater than x অথবা বলবো x less than a সেটা আমরা লিখি তাহলে এটার মিনিংটা কি বোঝাচ্ছে সেটা আমরা দেখি একটু এখানে বলা হয়েছে এর মান x এর চেয়ে কি সরি উল্টো উল্টো হয়ে বলি x এর মান এর চেয়ে কি ছোট x এর মান এর চেয়ে ছোট x এর মান এর চেয়ে ছোট কত ছোট সেটা বলা নাই তার কাজে এটা কত পর্যন্ত যাবে বাম দিকে গেলে কি হবে মাইনাস ইনফিনিটি আর দিকে যদি এটা ডান দিকে যায় তাহলে হবে প্লাস ইনফিনিটি আর বাম দিকে গেলে হবে মাইনাস ইনফিনিটি তাহলে আমরা এইভাবে এই ব্যবধিকে প্রকাশ করতে পারি এরপরে আসছে আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস খুবই গুরুত্বপূর্ণ যেটাকে বলা হয় গণিতের গ্রামার বলা যায় হ্যাঁ যেমন ইংরেজি বাংলা যে ব্যাকরণ আছে বা গ্রামার আছে সেখানে যদি কোনো ভুলভ্রান্তি হয় তাহলে কিন্তু কোনো নাম্বার পাওয়া যায় না এখানেও এরকম কিছু কিছু বিধান আছে গণিতের কিছু বিধানাবলী আছে যেগুলা হলো যেগুলা ভুল করলে যেগুলা ভুল করলে সেটা সবকিছু ভুলে যায় তাই এগুলাকে বলা হয় স্বীকার্য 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 কথাটার অ্যাকচুয়ালি অর্থ হলো মানে যেগুলো হয়তো আমরা মানুষই তৈরি করছে মানুষই তৈরি করছে কিন্তু সেগুলোকে আমরা সত্য বলে গ্রহণ করেছি আমি যদি বলি এই সংখ্যাটা কত এটা হলো ওয়ান কেউ যদি এটাকে যে যেটা আবিষ্কার করছে সে যদি এটাকে টু বলতো তাহলে আমরা টু বলে এটাকে গ্রহণ করতাম কিন্তু এখন যদি কেউ বলে এই ওয়ানটাকে টু বলে বা অন্য কোনো সংখ্যা বলে তো এটা কিন্তু কেউ গ্রহণ করবে না তাহলে এই ধরনের জিনিসগুলোকে বলা হয় স্বীকার্য বা বিধানাবলী বা ধর্মাবলী তাহলে এইরকম কিছু আমাদের বিধান আছে যেগুলোকে সত্য বলে গ্রহণ করতে হবে তুমি হয়তো বলতে পারো এটা এইভাবে না হয় ওইভাবে হলো না কেন এটা বলা যাবে না এটা সত্য বলে গ্রহণ করতে হবে তো এই বিধানগুলো কি কি আছে আমরা একটু দেখব প্রথমটা হলো প্রথমটার নাম হলো আবদ্ধতা বিধি আবদ্ধতা বিধি আবদ্ধতা বিধির ইংরেজি নাম হলো ক্লোজ ইন্টারভেল সরি ক্লোজার প্রপার্টি এটাকে আবদ্ধতা বিধি বা ক্লোজার প্রপার্টি বলি খুব সহজ জিনিস আমরা যদি বলি দুটা বাস্তব সংখ্যা যেহেতু আমরা এখানে বাস্তব সংখ্যা নিয়ে কাজ কথা বলছি তাহলে দুটা বাস্তব সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে সেটাকে আমরা কি বলবো অবশ্যই বাস্তব সংখ্যাই বলবো যদি টু আর থ্রি অবশ্যই বাস্তব সংখ্যা টু আর থ্রি বাস্তব সংখ্যা এই দুটো যদি আমরা যোগ করি টু আর থ্রি যোগ করলে কত হয় ফাইভ হয় তাহলে ফাইভটা কি অবশ্যই বাস্তব সংখ্যা তাহলে এটাকে বলা হয় তাহলে আমাদের এই আবদ্ধতা বিধিটা হলো এরকম এ আর বি এ আর বি যে কোনো দুটা বাস্তব সংখ্যা দেওয়া আছে এ আর বি যে কোনো দুটা বাস্তব সংখ্যা দেওয়া আছে তারা কি মানবে তারা
এই দুটাকে যদি আমরা যোগ করি যখন যাব এখানে আমি দেখালাম এখানে যখন দেখালাম দুটো সংখ্যা যোগ করলে দুটো বাস্তব সংখ্যা যোগ করলে সেটা বাস্তব সংখ্যা হয় তাহলে আপাতত বিধিটা হলো এবি দুটো বাস্তব সংখ্যা হলে এ যোগ করলে সেটাও বাস্তব সংখ্যা হবে একই ভাবে আমরা যদি বলি দুটো বাস্তব সংখ্যা গুণ করলে কত হবে অবশ্যই বাস্তব সংখ্যা হবে যদি আমরা এই দুটেই গুণন করি তাহলে 6 পাবো তাহলে 6 টাও একটা বাস্তব সংখ্যা তাহলে একই ভাবে ab belongs to r arb গুণন করলাম তাহলে সেটাও কি হলো বাস্তব সংখ্যা হলো তাহলে এই বিধিটাকে বলা হবে আবদ্ধতা বিধি ইংরেজিতে হলো ক্লোজার প্রপার্টি আবদ্ধতা বিধি বা ক্লোজার প্রপার্টি এটা খুবই সিম্পল জিনিস এরপরে আছে আমাদের এরপর দ্বিতীয়টার নাম হলো বিনিময় বিধি বিনিময় বিনিময় তাহলে দুইজন ছাত্র যদি পাশাপাশি বসে হ্যাঁ দুইজন ছাত্র যদি পাশাপাশি বসে তাহলে ওই দুইজন যদি জায়গা বদল করে তাহলে তার যদি মানের কোনো পরিবর্তন না হয় তাহলে এটাকে বলা হবে বিনিময় বিধি হ্যাঁ যেমন আমরা কমিউটেটিভ ল হ্যাঁ তাহলে আমরা এখানে বিনিময় বিধিটা বলছি এরকম বিনিময় বিধি বা কমিউটেটিভ ল সেটা কেমন এ এবং বি যে কোনো দুটো বাস্তব সংখ্যা দেওয়া আছে তা এই দুটাকে যদি আমরা যোগের মাধ্যমে বিনিময় করি এরকম এ প্লাস বি ইজ ইকুয়াল টু বি প্লাস এ এটা মানবে অথবা একে যদি আমরা গুণন আকারে লিখি এ বি ইজ ইকুয়াল টু কত হবে বি এ তাহলে এখানে এ আর বি দুইজন ছাত্র যদি আমরা বিবেচনা করি তাহলে এই দুইজন যে পজিশনে আছে এবারে কি আছে উল্টো ভাবে আছে তারা জায়গা বদল করলো তাহলে এই ক্ষেত্রে যদি তাদের মানের কোনো পরিবর্তন না হয় তাহলে এটাকে বলা হবে বিনিময় বিধি অর্থাৎ যদি আমরা বলি আগের সংখ্যাটায় 2 প্লাস 3 আর এদিকে আমি লিখলাম কত 3 প্লাস কত 2 তাহলে এদিকের যে রেজাল্ট এদিকেও সেই কি একই রেজাল্ট একই ভাবে গুণনের ক্ষেত্রে তাই 3 ইনটু 2 যা হবে 2 ইনটু 3 একই রেজাল্ট হবে তাহলে এগুলো খুব সিম্পল এটার নাম হলো বিনিময় বিধি বা কমিউটেটিভ ল এরপরে আছে আমাদের সংযোগ বিধি এরপরে আছে সংযোগ বিধি আর সংযোগ বিধি সংযোগ বিধি বা ইংরেজি নাম হলো অ্যাসোসিয়েটিভ ল এখানে আমাদের তিনটা সংখ্যা আছে এ বি সি যে কোনো তিনটা বাস্তব সংখ্যা দেওয়া আছে তিনটা মানে যে কোনো তিনটা বাস্তব সংখ্যা দেওয়া আছে এরা এই এই পদ্ধতি মানবে এ প্লাস বি প্লাস সি ইজ ইকুয়াল টু হবে এ প্লাস বি প্লাস সি তো এখানে কি ঘটনাটা ঘটলো এখানে ঘটনাটা হলো এরকম তিনটা সংখ্যার মধ্যে প্রথমে আমরা এ আর বি যোগ করলাম এ আর বি যোগ করার পর যোগফলটাকে কার সাথে যোগ করলাম আবার সির সাথে সেই ক্ষেত্রে যে রেজাল্ট হবে এখানে যদি পক্ষান্তরে আমরা উল্টা ভাবে করি এবার বি আর সি কে আগে যোগ করব যোগ করার পর তাকে আমরা এর সাথে যোগ করলে এই দুটো কি হবে সমান হবে এইভাবে যদি আমরা বলি 2 প্লাস 3 প্লাস এখানে ধরো সি এর মান 4 তাহলে আমি এদিকে লিখলাম কত 2 প্লাস 3 প্লাস কত 4 এটা এটাকে যদি আমরা চেক করি তাহলে দেখব দুই পাশে কিন্তু একই রেজাল্ট এটা হলো 2 প্লাস 3 5 প্লাস 4 9 এটাও কিন্তু 3 প্লাস 4 7 প্লাস 2 মানে 9 তাহলে এটা হলো যোগের মাধ্যমে দেখাইলাম এটা একই ভাবে গুণনের ক্ষেত্রেও আছে গুণনের ক্ষেত্রে কি গুণনের ক্ষেত্রে আমি লিখব ab * c = a * কত bc তাহলে একই যে কোনো সংখ্যা নিয়ে যদি আমরা এটা চেক করি তাহলে আমরা দেখতে পারবো এই সে সংযোগ বিধি মানে তাহলে এই ধরনের রাশিকে আমরা বলবো সংযোগ বিধি হ্যাঁ তাহলে এই যে তিনটা বললাম এই তিনটা বলতে গেলে মূলত কোনো কঠিন কোনো কিছু নেই এখন যেটা আমরা বলবো অভেদকের অস্তিত্ব বা এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি এগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং এটা হলো বোঝার ব্যাপার হ্যাঁ এটা হলো আমাদের দুটা শর্ত আছে ছয়টার মধ্যে দুটোই হলো মূল জিনিস এই দুটোই একটু বোঝার ব্যাপার আছে আর অন্যগুলো খুবই সহজ অভেদকের ইংরেজি হলো আইডেন্টিটি অস্তিত্ব হলো এক্সিস্টেন্স হ্যাঁ তাহলে অভেদকের অস্তিত্ব অভেদকের অস্তিত্ব হ্যাঁ তাহলে এখানে
এখানে আমরা একটু আবেদকের ইংরেজিতে আইডেন্টিটি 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 মানে যে জিনিসটা কয়টা থাকবে একটাই থাকবে হ্যাঁ সেটাই হলো আইডেন্টিটি যেমন আমরা বললাম এ যে কোনো বাস্তব সংখ্যা এ যে কোনো একটা বাস্তব সংখ্যা দেওয়া আছে আর এখানে খেয়াল করতে হবে আমি অন্য একটা নোটেশন ব্যবহার করছি এটা হলো যে কোনো বা ফর অল এই যে এই চিহ্ন দ্বারা উল্টো পাশে এ লিখে কেটে দেওয়া এটা হলো ফর অল বা যে কোনো তাহলে ফর অল এ বিলংস টু আর এ এ যে কোনো বাস্তব সংখ্যা এ হলো যে কোনো বাস্তব সংখ্যা এর জন্য যদি এমন একটা বাস্তব সংখ্যা সকল এ বিলংস আর এর জন্য যদি একটি এবং কেবল একটি আর একটা বাস্তব সংখ্যা পাওয়া যায় যেটার নাম আমরা দিলাম জিরো এই যে জিরোটা বাস্তব সংখ্যা অবশ্যই হ্যাঁ তাহলে জিরো এই বাস্তব সংখ্যার মধ্যে জিরো কয়টা থাকবে একটাই থাকবে এই জন্য এটার নোটেশনটাকে আমরা একটু লিখে নিতে পারো এটাকে বলা হয় দেয়ার এক্সিস্ট হ্যাঁ এর নাম হলো দেয়ার এক্সিস্ট বা শর্ত সাপেক্ষে থাকা এক্সিস্ট দেয়ার এক্সিস্ট অথবা শর্ত সাপেক্ষে থাকা অর্থাৎ তাহলে আমরা একটু ক্লিয়ার করে বলি সকল এ আর এর মধ্যে থাকলে তাহলে যদি একটি এবং কেবল একটি বাস্তব সংখ্যা জিরো পাওয়া যায় যেন পাওয়া যায় বা বিদ্যমান থাকে যেন এ প্লাস জিরো ইজিক্যাল টু জিরো প্লাস এ ইজিক্যাল টু এ হয় তাহলে আবার বলছি এর এ হলো কিন্তু যে কোনো বাস্তব সংখ্যা এর মান জিরো হতে পারে বা অন্য যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে কিন্তু এই বাস্তব সংখ্যার মধ্যে জিরো কয়টা থাকতে হবে একটা থাকতে হবে যদি থাকে তাহলে তাকে এই শর্ত মানতে হবে এ প্লাস জিরো ইজিক্যাল টু জিরো প্লাস এ ইজিক্যাল টু কত হয় এ হয় তাহলে এই জিরোকে বলা হবে যোগের যোগের অভেদক জিরোকে বলা হবে যোগের অভেদক একইভাবে গুণনেরও তাই আছে গুণনের ক্ষেত্রে আমরা একইভাবে বলবো সকল এ বিলংস টু আর এর জন্য হ্যাঁ সকল এ বিলংস টু আর এর জন্য তাহলে আমরা এখানে একটা সংখ্যা পাবো যদি আমরা একটা সংখ্যা পাই যেটা হলো নাম দেবো হলো কি ওয়ান এবং বাস্তব সংখ্যার মধ্যে ওয়ান কয়টা থাকবে একটাই থাকবে সকল এ আর এর মধ্যে থাকলে যদি একটি এবং কেবল একটি ওয়ান আর এর মধ্যে পাওয়া যায় বাস্তব সংখ্যার মধ্যে একটাই ওয়ান আছে যদি পাওয়া যায় তাহলে আমরা একে লিখবো এইভাবে এ ইন্টু ওয়ান ইজিক্যাল টু ওয়ান ইন্টু এ ইজিক্যাল টু কত এ তা আমরা এমনি নর্মালি জানি কোনো সংখ্যার সাথে যদি ওয়ান গুণন করা হয় তাহলে ওই সংখ্যাটাই আসে তাহলে আমরা এখানে এর সাথে ওয়ান গুণন করছি বা ওয়ানের সাথে এ গুণন করেছি কি পেলাম ওয়ান যদি পাওয়া যায় তাহলে এই ওয়ানকে বলা হবে গুণের অভেদক ওয়ানকে বলা হবে গুণের অভেদক তাহলে জিরো হলো যোগের অভেদক তাহলে আমরা গুণনটা সচরাচর জানি ওয়ানের সাথে মানে কোনো সংখ্যার সাথে ওয়ান গুণন করলে ওই সংখ্যাটা পাওয়া যায় আর এই সেই যে ওয়ান গুণন করা হলে এই ওয়ানটাকে বলা হয় গুণনের অভেদক এই কাজটা যদি আমরা এখানে করি তাহলে কি আর এ পাওয়া যাবে আমরা যদি এখানে জিরো দিই এ ইন্টু জিরো ইজিক্যাল টু জিরো ইন্টু এ তাহলে তো আর এ পাবো না কি পাবো জিরো পাবো তো এই জন্য এখানে কি চিহ্ন দিতে হবে যোগ দিতে হবে তাহলে এই জন্য জিরোকে বলা হবে যোগের অভেদক আর ওয়ানকে বলা হবে গুণের অভেদক হ্যাঁ আর একবার বলছি অভেদকের অস্তিত্বটা হলো এরকম দুটো অংশ প্রথমে বললাম সকল এ বিলংস টু আর এর জন্য যদি একটি এবং কেবল একটি বাস্তব সংখ্যা জিরো পাওয়া যায় বা বিদ্যমান থাকে যেন এ প্লাস জিরো সমান জিরো প্লাস এ সমান কত হয় এ হয় তাহলে আমরা এটাকে তখন জিরোকে বলবো যোগের অভেদক পক্ষান্তরে আমরা বললাম একই কথায় আবার ঘুরে বলছি সকল এ এর মান কিন্তু যে কোনো মান হতে পারে এর মান ওয়ান হতে পারে বা জিরো হতে পারে যে কোনো মান হতে পারে সকল এ বিলংস টু আর এর জন্য যদি একটি এবং কেবল একটি ওয়ান আর এর মধ্যে পাওয়া যায় যেন
a into 1 is equal to 1 into s1 a hoy tahole amra 1 ke bolbo guner abhedok tale ei bala gelo guner abhedok er pore ache eta o motamoti ekta guruttopurno pore ta biporitoker ostitto biporitoker ostitto orthat amra jeta ke ingrejite shohoj inverse bole arki existence सकल केवल a माइनस ए आर এর মধ্যে পাওয়া যায় সকলে এর মান যে কোনো মান হতে পারে আর এখানে কয়টা এ পাওয়া যাবে মাইনাসে কয়টা পাওয়া যাবে যদি একটা পাওয়া যায় মাইনাসে যদি একটা পাওয়া যায় বা বিদ্যমান থাকে তাহলে আমরা বলবো এইভাবে a প্লাস অফ মাইনাসে অথবা মাইনাস অফ a প্লাস a is equal to কত 0 হয় তাহলে তাহলে আমরা এই মাইনাস a কে বলবো যোগের বিপরীতক তাহলে তাহলে আমরা যেখানে মাইনাস a হ্যাঁ মাইনাস a হলো যোগের বিপরীতক পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে শূন্য হতে পারে যে কোনো মান হতে পারে কিন্তু বলছে সকলে যদি আর এর মধ্যে থাকে যদি তখন বলছে শর্ত দিয়ে বলছে যদি এমন একটা মাইনাসে আর এর মধ্যে পাওয়া যায় বা থাকে বা বিদ্যমান হয় তাহলে আমরা লিখতে পারবো a প্লাস অফ মাইনাস a ইজ ইকুয়াল টু মাইনাস অফ a প্লাস a ইজ ইকুয়াল টু কত 0 এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা মাইনাস a কে বলবো যোগের বিপরীতক আমরা মূলত এখানে দেখো মূলত দুটো চিহ্ন দেখাচ্ছি একটা হলো যোগ আর একটা গুণ চিহ্ন কিন্তু এখানে মাইনাসটা কিন্তু আমরা হাইলাইট করি নাই মাইনাসটাই হচ্ছে যোগের বিপরীতক অর্থাৎ যেটাকে বলা হয় ইনভার্স অফ কি ইনভার্স অফ প্লাস মানে প্লাসের ইনভার্সটাই হলো ইনভার্সটা হলো মাইনাস প্লাসের ইনভার্সটা হলো মাইনাস তাহলে এইভাবে লিখতে হবে লেখার সময় অবশ্যই এইভাবে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে অনেকে আবার এইভাবে লিখে এটা লিখলে ভুল হবে a মাইনাস a ইজ ইকুয়াল টু মাইনাস a প্লাস a ইজ ইকুয়াল টু 0 এই পদ্ধতি এটা স্বীকার্য না এইভাবে লিখলে হবে না অবশ্যই আমাদের চিহ্নটা দিতে হবে প্লাস চিহ্ন a প্লাস অফ মাইনাস a কিন্তু রেজাল্ট আকি a a প্লাস অফ মাইনাস a ইজ ইকুয়াল টু মাইনাস অফ a প্লাস কত a ইজ ইকুয়াল টু 0 এইভাবে লেখা যাবে না এটা পদ্ধতি না এটা স্বীকার্য না তার কাজে এইভাবে লেখা যাবে না অবশ্যই আমাদের এইভাবে লিখতে হবে তাহলে আমাদের যোগের বিপরীতক আমরা পেলাম এবার হলো গুণনের বিপরীতক একই কথা একই ভাবে আমরা বলবো সকল a যদি r এর মধ্যে থাকে অর্থাৎ সকল এ যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এমন একটা বাস্তব সংখ্যা মাইনাস সরি
এমন একটা বাস্তব সংখ্যা এই ইনভার্স আর এর মধ্যে পাওয়া যাবে এমন একটা বাস্তব সংখ্যা এই ইনভার্স আর এর মধ্যে পাওয়া যাবে যেন বা যেখানে বা বিদ্যমান হ্যাঁ যেন a ইনটু a ইনটু a ইনভার্স ইজ ইকুয়াল টু a ইনভার্স ইনটু a ইজ ইকুয়াল টু কত 1 তাহলে এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করি আমরা যখন যোগের বিপরীতক দেখলাম তখন কিন্তু a এবং তার বিপরীতক চিহ্ন যোগ করে কিন্তু আমরা 0 পেয়েছি 0 মানে যোগের আইডেন্টিটি পেয়েছি যোগের আইডেন্টিটি পেয়েছি আবার যখন গুণন করলাম তখন কিন্তু সেখানে একটা আইডেন্টিটি পেয়েছি সেটা কত 1 আগের সূত্রে আমরা বলেছিলাম অভেদকের অস্তিত্বে অস্তিত্বে বলেছিলাম 1 টা হলো গুণনের অভেদক তাহলে দেখো এটা কিন্তু আমরা সবাই জানি এটা নরমালি জানি কোন সংখ্যাকে তার ইনভার্স দ্বারা গুণন করলে 1 হয় মানে আইডেন্টিটি পাওয়া যায় কিন্তু যোগের কথাটা হয়তো আমরা এইভাবে জানি না কিন্তু একে যদি আমরা একে যদি আমরা এইভাবে যোগের ক্ষেত্রে লিখি এইভাবে a প্লাস অফ a ইনভার্স ইজ ইকুয়াল টু a ইনভার্স প্লাস a ইজ ইকুয়াল টু 0 আসবে a প্লাস অফ a ইনভার্স সমান a ইনভার্স প্লাস a সমান 0 কোনোদিন আসবে না তাহলে কাজে এটা হলো যোগের আইডেন্টিটি না সো যোগের ইনভার্স না তাহলে যোগের ইনভার্স তাহলে কোনটা যেটাকে আমরা আমাদের পরিচিত সুপরিচিত a ইনভার্স যেভাবে প্রকাশ করি এটা হলো গুণনের ইনভার্স আর মাইনাস এটাই হচ্ছে আমাদের যোগের ইনভার্স আর এমনি নরমাল যেটা ইনভার্স বলি সেটা হলো আমাদের গুণনের ইনভার্স এই দুটো হচ্ছে আমাদের মূল জিনিস এরপরে আসে হলো আমাদের বন্টন বিধি এটা সহজ বন্টন বিধি এই দুটো সহজ আছে অনেক সময় দুই নম্বরের যে প্রশ্ন আর কি সেখানে অবেদকের অস্তিত্ব বিপরীতকের অস্তিত্ব দুই নম্বরের জন্য প্রশ্ন থাকে পরীক্ষায় প্রশ্ন থাকে দুই নম্বরের জন্য হয়তো বলল যোগের কি বিপরীতকের অস্তিত্ব ব্যাখ্যা করো বিপরীতকের অস্তিত্ব ব্যাখ্যা করো সেখানে সেটা দুই নম্বরের জন্য যথেষ্ট এরপরে আছে বন্টন বিধি বন্টন বিধিটা খুবই সহজ বন্টন বিধি বন্টন বন্টন বিধি বা ডিস্ট্রিবিউটিভ ল বন্টন বিধিটা হলো এখানে আমাদের যে এবিসি এবিসি যে কোনো তিনটা বাস্তব সংখ্যা আছে তারা দুইটা শর্ত আছে এটা হলো এরকম এ প্লাস এ ইনটু বি প্লাস সি ইজ ইকুয়াল টু নরমালি এটা হয় এ বি প্লাস এ সি তাহলে এখানে কি করা হলো এর দ্বারা একে ভাগ করে দেওয়া হলো তাহলে এর সাথে এ এ বি হলো তারপরে প্লাস এ সি হলো এটাকে বলা হয় যেহেতু এটা আমরা বাম দিকে ভাগ করলাম এটাকে বলা হয় বাম বাম বন্টন বিধি এটাকে বলা হয় বাম বন্টন বিধি দুই নম্বরটা হলো একই জিনিস সেটা হলো বি প্লাস সি এবার হলো এবার নিলাম আমি ডান দিকে এটাকে বলবো ডান বন্টন বিধি এটাকে আমি লিখবো এইভাবে বি এ প্লাস কত সি এ এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেমন এখানে লিখলাম আমি বি এ প্লাস সি এ অনেক হয়তো মনে করতে পারে আমি এটাকে একটু সাজিয়ে লিখি এ বি প্লাস এ সি তাহলে কিন্তু হবে না তাহলে বিধি কিন্তু হবে না বিধি হলো কি যে যে পজিশনে আছে তাকে সেই পজিশনে রাখতে হবে বিটা কোন দিকে আছে বি ডানি আছে ডানি সরি বামে আছে বামে থাকবে এ ডানি আছে ডানি থাকবে এটাকে সাজিয়ে লেখা যাবে না তাহলে এই হলো আমাদের বন্টন বিধি এরপরে আছে অনন্যতা বিধি বা ইউনিকনেস হ্যাঁ ইউনিকনেস হলো অনন্যতা বিধি এটা হলো এরকম অনন্যতা বিধি হলো এ বি সি ডি যে কোনো তিনটা বাস্তব সংখ্যা চারটে বাস্তব সংখ্যা দেওয়া আছে আরো দেওয়া আছে এরকম এ ইজ ইকুয়াল টু বি সি ইজ ইকুয়াল টু ডি দেওয়া আছে এ বি সি ডি যে কোনো তিন চারটে বাস্তব সংখ্যা আর শর্ত দেওয়া আছে এ সমান বি সি সমান ডি তাহলে আমরা এটাকে লিখতে পারি এ প্লাস সি ইজ ইকুয়াল টু বি প্লাস ডি তাহলে এমন হতে পারে সহজ হিসাব আমি যদি এইভাবে লিখি এ ইজ ইকুয়াল টু বি দেওয়া আছে আমি প্রথমে উভয় পক্ষে সি যোগ করলাম উভয় পক্ষে সি যোগ করলাম তাহলে কি হয়
b plus c হলো আবার c সমান কত দা আছে c সমান d দা আছে তাহলে আমি এখানে c এর পরিবর্তে কি লিখতে পারি d লিখতে পারি সেটাই কিন্তু এখানে লেখা হয়েছে অর্থাৎ এইভাবে বুঝাতে চাচ্ছি আমরা আর সহজ ভাবে এর প্রথমটার সাথে এর প্রথমটা যোগ যেটা বামের দিকে আছে বামেরটার সাথে বামেরটা যোগ ডানের সংখ্যার সাথে ডানের সংখ্যা যোগ এটা যোগের ক্ষেত্রে গেল একই ভাবে ঠিক গুণনের ক্ষেত্রে তাই ac is equal to কত হবে bd এটাকে বলা হয় অনন্যতা বিধি আচ্ছা থ্যাংক ইউ এর পর্যন্ত আজকে এর পরের ক্লাসে আমরা এর বিধিগুলোর প্রয়োগ দেখব আজকে শুধু বিধিগুলো আমরা বললাম এর পরের দিন আমরা ইনশাআল্লাহ প্রয়োগ দেখব আর কি 27 তারিখে ক্লাস আছে ইনশাআল্লাহ আবার দেখা হবে আসসালামু আলাইকুম